ইষ্টু ঘোঘো কেমন করে ডাকে? হাম্বা কেমন করে ডাকে? ম্যাও কেমন করে ডাকে? কেমন করে ডাকে? তাই তুমি জানো তো? তুমি পছন্দ করো তাদেরকে? এটা কে? এটা কে? এটা কে? এলিফ্যান্ট। বাহ, খুব ভালো। তুমি কোথায় এসেছো এখন? দোল দোল করতে? কই দেখি দোল দোল জায়গায় যাও। আস্তে আস্তে পড়ে যাবে। দোল দোল কিন্তু ঠেললে কিন্তু মুখে এসে বাড়ি লাগবে। হ্যাঁ, তুমি কি দোল দোল করবে? তাই, বাহ। এই দোল দোল গানটা করে দাও। গায়ে লাগবে? তাই, কেমন করে দেখি? হ্যাঁ, কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ তুমি?